আমরা কিন্তু শুধু এইখানে না, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল, দ্যাট মিনস যার যেখানে আয়োজন আমরা সেখানে গিয়েই তার আয়োজনটা সম্পন্ন করে দিতে পারি। আমরা ইতিমধ্যে প্রায় একসাথে 8,500 অতিথির খাবার, ডেকোরেশন সহ সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব সম্পন্ন করার গৌরব অর্জন করতে পেরেছি। তো এখানে যে প্রাইসটা রাখা হয়েছে সেই চিন্তা করে রাখা হয়েছে যে এখানকার যারা বাসিন্দা আছেন তারা যাতে অল্প কস্টে মোটামুটি ভালো মানের খাবার পান। আসসালামু আলাইকুম সুধী দর্শক মন্ডলী, গাজীপুরা খাদকের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আসছি গলফিন রেস্টুরেন্টের শিমুলতলি ব্রাঞ্চ। গলফিন রেস্টুরেন্ট সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে গাজীপুরে ফাস্টফুড আইটেমের রেস্টুরেন্ট প্রথম গলফিনই শুরু করেছে এবং 2019 সালে এই শিমুলতলিতে এই গলফিনের তৃতীয় শাখা শিমুলতলি ব্রাঞ্চ উদ্বোধন হয়। সো আজকে আমরা এই শিমুলতলি ব্রাঞ্চের খাবারগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, খাবারগুলো এক্সপ্লোর করব। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল বাটনটি অন করে দেন, তাহলে আমাদের সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টে আসতে হলে আপনাদেরকে প্রথমে ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনাদেরকে গাজীপুরের চৌরাস্তা আসতে হবে। চৌরাস্তা থেকে আপনাদেরকে গাজীপুর সদরের দিকে, মানে ডান দিকে গাজীপুর সদরের রোডে চিপাড়ি মোড় হয়ে শিমুলতলি আসতে হবে এবং শিমুলতলি এসে আপনারা রেন্টে কারের পাশেই ইউসুফ টাওয়ারের দোতলায় এই রেস্টুরেন্টটিতে চলে আসতে পারবেন। এবং এই রেস্টুরেন্টের গুগল ম্যাপ লোকেশনের লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা সেখান থেকে এই রেস্টুরেন্টের লোকেশন পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই রেস্টুরেন্টের ওনার আজিজুল হক মিঠু, উনি আমার মামা হন। তো ওনার সাথে এই রেস্টুরেন্টের শুরু কিভাবে এবং এই রেস্টুরেন্টের স্পেশাল আইটেম বা ওনাদের এই রেস্টুরেন্ট নিয়ে আরও কি প্ল্যানিং আছে সেটা নিয়ে আলোচনা করব। মামা, আমাদের দর্শকদের যদি কাইন্ডলি একটু বলতেন যে এই রেস্টুরেন্টটা কিভাবে শুরু হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে গলফিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আসলে এইটা হচ্ছে আমাদের গলফিন শিমুলতলি ব্রাঞ্চ। আমরা 2008 সালের 14ই এপ্রিল, তার মানে একটা পহেলা বৈশাখের দিন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি গলফ মাঠে এই গলফিনের যাত্রা শুরু করি এবং এরপরে 2009 সালের ডিসেম্বরে আমরা গাজীপুর এসপি অফিসে, রাজবাড়ী রোড, গাজীপুর সদরে আমরা আমাদের দ্বিতীয় শাখা চালু করি। তো আমাদের এইভাবে চলতে থাকে আমাদের ধারাবাহিকতা এবং সর্বশেষ এটা শিমুলতলি শাখা। এখানে এটা আমরা 2019 সালের নভেম্বরের 1 তারিখ, দ্যাট মিনস আমাদের প্রায় 3 বছর পূর্তি হতে যাচ্ছে আগামী মাসের 1 তারিখ আমরা এটা চালু করি এবং এই ধারাবাহিকতাই আমাদের চলতেছে। আমরা মূলত গল্ফ মাঠেই আমাদের রেস্টুরেন্টের যাত্রা শুরু করি এবং এরপর থেকে আমরা সেখানে এবং বিভিন্ন জায়গায় আমাদের
ক্যাটারিং বিজনেসটাও করতে থাকি। আমরা খুব বড় আকারের খাবারের অর্ডার নিতে পারি, আমরা সেগুলো সম্পাদন করতে পারি। আমরা ইতিমধ্যে প্রায় একসাথে 8,500 অতিথির খাবার ডেকোরেশন সহ সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব সম্পন্ন করার গৌরব অর্জন করতে পেরেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অফিসিয়াল এবং অনেক ধরনের সাংগঠনিক যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর খাবার সরবরাহ করি। আমরা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির বড় যত অনুষ্ঠান হয় সেগুলোর খাবার সরবরাহ করি। আমরা বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি, ইভেন আমরা রেডিসন হোটেলেরও প্রায় দুইটা পার্টে প্রায় 2500 লোকের খাবার আমরা সরবরাহ করতে পেরেছি। এবং আমাদের বিভিন্ন সময় বিওএফে আগত বাংলাদেশের স্বনামধন্য ব্যক্তিবর্গের ভিজিটে আগতদের খাবার সরবরাহের অভিজ্ঞতা রয়েছে। ধন্যবাদ মামা। আমার আরেকটা কোশ্চেন, এই রেস্টুরেন্টে কোন ধরনের আইটেম নিয়ে আপনারা বেশি ফোকাস করেন? আসলে আমরা তো মূলত ফাস্ট ফুড চাইনিজ, মিনি চাইনিজটা খুব ব্যাপক আকারে না, মিনি চাইনিজ। যেহেতু আসলে এলাকাটা হচ্ছে খুব রিচ এলাকা না, এখানে সবাই কলোনি লাইফ লিড করে। এটা বিওএ মেশিন টুলস বিডিপি হওয়ার কারণে এখানে যে খুব মানে দামি আইটেম বা দামি প্রোডাক্ট চলে তা না। তো যেহেতু আমাদের গল্ফ মাঠের রেস্টুরেন্ট ছিল, পাশাপাশি আমরা তখন মনে করেছি যে আমাদের শিমুলতলি যেহেতু বাজার, এখানে একটা রেস্টুরেন্ট হওয়া উচিত। সেই কারণে আমরা শিমুলতলিতে সেই সময় রেস্টুরেন্টটা আসলে খুলেছি। এবং খাবারের বিষয়টা হইতেছে যে আসলে আমরা মূলত ফাস্টফুড, আমরা বাংলা না, আমাদের মধ্যে আসলে বার্গার, স্যান্ডউইচ, শর্মা, পিৎজা, ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট, উইংস এগুলো, এবং পাশাপাশি চাইনিজ মেনুর মধ্যে আমরা বিভিন্ন প্রকার স্যুপ, রাইসের কিছু আইটেম, পাস্তার কিছু আইটেম, আমাদের হচ্ছে যে কিছু কারি আইটেম আছে, কিছু ডেজার্ট আইটেম আছে, পাশাপাশি আমাদের জুস আইটেম আছে, মিল্কশেক, লাচ্ছি এই ধরনের আইটেম আছে। এগুলো দিয়েই আমরা আমাদের এলাকার মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আমরা আসলে করার চেষ্টা করেছি। তো যার কারণে আমাদের এটা করা, যাতে অনেকের আসলে বিওএফ একটা আবাসিক এলাকা, বিওএফ একটা খুব কেপিআই এলাকা, ওখানে সবার সর্বসাধারণের যাতায়াতের বেশ একটু অসুবিধাই হতো। যার কারণে আমাদের এইটা করা, যাতে সবাই এখান থেকেও সেই সেবাটা পেতে পারে। আরেকটা কোশ্চেন করবো আপনাকে, কেউ যদি আপনাদের ক্যাটারিং সার্ভিসটার সুবিধা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে? আসলে যোগাযোগ বলতে আমরা তো গল্ফিন, যেহেতু গল্ফিন এখন শিমুলতলি ব্রাঞ্চ আছে, এখানে যে কারোর সাথে যোগাযোগ করলেই হবে। আর যোগাযোগ করার পরে আমরা কিন্তু শুধু এইখানে না, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল, দ্যাট মিনস যার যেখানে আয়োজন আমরা সেখানে গিয়েই তার আয়োজনটা সম্পন্ন করে দিতে পারি। আমরা ইতিমধ্যে মিরপুর, আমরা ইতিমধ্যে মানিকগঞ্জ, আমরা ইতিমধ্যে সাভার, আমরা ভালুকা, আমরা মাওনা, শ্রীপুর, কাপাসিয়া, পুবাইল সহ বিভিন্ন যে পিকনিক স্পট, সেই সব জায়গায় গিয়ে গিয়ে আমরা তাদের চাহিদা অনুযায়ী খাবার, তাদের চাহিদা অনুযায়ী যে ইভেন্টগুলো থাকে সেগুলো আমরা সম্পন্ন করতে পারি। দর্শকরা, আপনারা সবকিছু শুনলেন। ওনাদের কাছ থেকে যদি কোনো পার্সোনাল ক্যাটারিং সার্ভিস আপনারা নিতে চান তাহলে ওনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে সেটা তো উনি বলে দিলেন। আমি তারপরেও ওনাদের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং এই রেস্টুরেন্টের ফেসবুক পেজ এবং এই রেস্টুরেন্টে যোগাযোগ করার সকল ঠিকানা, গুগল ম্যাপের লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা জানেন যে আমি বিগত কয়েকটা রেস্টুরেন্টের রিভিউতে অনেকগুলো এপিসোড করে ওই রেস্টুরেন্টটাকে এক্সপ্লোর করার চেষ্টা করি। যেহেতু এই রেস্টুরেন্টেও আমি অনেকগুলো আইটেম এক্সপ্লোর করতেছি, তো এই রেস্টুরেন্টের আইটেমগুলোকেও আমি 3টা পর্বে বিভক্ত করে আমি রিভিউ দিব। সো প্রথম পর্বে আমি সিলেক্ট করছি চিকেন কর্ন স্যুপ, সিঙ্গেল হচ্ছে 100 টাকা। সো আমি এই চিকেন কর্ন স্যুপটা অর্ডার দিয়েছি, এবং এর পাশাপাশি আমি অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন অন্থন, যেটা হচ্ছে 4 পিস, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এবং এর পাশাপাশি হচ্ছে গ্রিল চিকেন স্যান্ডউইচ, এটার প্রাইস হচ্ছে 90 টাকা। সো প্রথম পর্বটা আমরা এই 3টা আইটেম নিয়ে সাজিয়েছি। সো খাবারগুলো আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে খাবার চলে আসছে। প্রথমে এসেছে এই যে চিকেন কর্ন স্যুপ। স্যুপটা আপনারা একটু দেখেন, কালারটা অনেক অসাধারণ একটা কালার, হোয়াইটিশ, মাঝে হচ্ছে ইয়েলো একটা মিক্সিং আছে। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এখানে হচ্ছে চিকেন অন্থন রোল। সাধারণত আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে যে অন্থনটা দেখেন ওইটা থেকে এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে রোল, অন্থন রোল। তো এইটার প্রাইস হচ্ছে 120 টাকা 4 পিস। আর এখানে হচ্ছে গ্রিল চিকেন স্যান্ডউইচ। এইটা হচ্ছে পার পিস 90 টাকা। তো প্রথমে আমি ক্রিস্পি আইটেমটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভিতরে পোর্শনে এখন যাইনি, শুধু ক্রিস্পি লেয়ারটাই আমি মাত্র খেলাম। সেটার মধ্যে আমি ক্রিস্পিনেস, সুইটনেস এবং হচ্ছে এগের একটা ফ্লেভার পাচ্ছি। ভিতরের অংশটা একটু দেখ। প্রথমেই আমি চিকেনের একটা বাইট পেয়েছি। চিকেন, অনিয়ন এবং এটার ভিতরে অন্যান্য যে স্টাফিংগুলো, মেবি টেস্টিং সল্টের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। ওভারঅল এই মিক্সিংটা আমার কাছে খুব ভালো লাগতেছে। অন্থন রোল, এটার 4 পিস হচ্ছে 120 টাকা, তাহলে হচ্ছে একটা পিসের প্রাইস পড়তেছে হচ্ছে 30 টাকা। রেড সসের সাথে টোটালের যে কম্বিনেশন, টেস্টটা হেভেনলি হয়ে গেছে, রিয়েলি নাইস। অন্থন রোলটার যদি আমি রেটিং দিতে যাই তাহলে এটাকে রেটিং দিব আমি 8.5 আউট অফ 10। রিয়েলি নাইস। তো এবার একটু স্যুপ ট্রাই করি। স্যুপের কালারটাই আমার কাছে প্রথম ভালো লাগছে। স্যুপের কালারটা একটু আবার দেখ, এবং স্যুপের থিকনেসটা একটু দেখেন। তো খুব বেশি ঠিক না, ভেরি নাইস ফ্লেভার। এবং এই যে কর্নের পোর্শনটা দেখ, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আপনারা ভিডিও শুরুতে দেখছেন এই রেস্টুরেন্টের ওনার, উনি প্রথমে কিন্তু বলছে যে এই রেস্টুরেন্টটা যখন ওপেন করা হয় তখন এই জিনিসটা চিন্তা করা হয় যে এই আশেপাশের যারা আছেন তারা হচ্ছে খুব এলিট না। আমিও এই এলাকারই একজন বাসিন্দা। তো এখানে যে প্রাইসটা রাখা হয়েছে সেই চিন্তা করে রাখা হয়েছে যে এখানকার যারা বাসিন্দা আছেন তারা যাতে অল্প কস্টে মোটামুটি ভালো মানের খাবার পান। ওভারঅল এটাকে যদি আমি রেটিং দিই, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকা অনুযায়ী এটাকেও আমি হচ্ছে 8.5 আউট অফ 10 দিব। এরপরে আসি যে গ্রিল স্যান্ডউইচ। ক্রিস্পি আইটেম মানে আমার ফেভারিট, আমি আগেই বলছি। যে দেখেন এটা উপরের অংশটায় যে গ্রিল বলা হয়েছে, ওই যে গ্রিলের লেয়ার, ভিতরে স্টাফিংটা আমি একটু দেখাই। ভিতরে দেখেন চিকেন, কিউকাম্বার এবং এই যে টমেটো, ক্যাপসিকামও আছে। এই যে ক্যাপসিকামেরও আরেকটা পোর্শন দেখেন, এবং সসের মিক্সিং, মেয়োনিজের মিক্সিং। ওভারঅল টেস্টটা খুবই ভালো। আমি আরেকটা বাইট, জোস একটা মিক্স টেস্ট, এবং উপরে ক্রিস্পিনেস থাকাতে এই স্যান্ডউইচের টেস্টের লেভেলটা আরো অনেক হাই হয়েছে। পার স্যান্ডউইচের প্রাইস হচ্ছে 90 টাকা। তো এটাকেও যদি আমি রেটিং দিই, এটাকেও 8.5 দেওয়া যায়। তো বন্ধুরা, 3টা আইটেম রিভিউ দেওয়া শেষ। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমাদের এই চ্যানেলে একজন নতুন মেম্বার অ্যাড হয়েছে, সে হচ্ছে অভি। এখন অভি সে ক্যামেরার পিছনে আছে, তাকে একটু আমি দেখাই। এই যে অভি, একটা হাই দিয়ে দাও। ইনশাল্লাহ নেক্সটে কোনো এপিসোডে কোনো রেস্টুরেন্টে আপনারা অভির রিভিউ দেখবেন। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং অবশ্যই এই রেস্টুরেন্টে আমি আমন্ত্রণ জানাবো আপনারা এই রেস্টুরেন্টে এসে খাবারগুলো খেয়ে দেখে যান কেমন, এবং খাবারগুলো যদি
আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক থ্যাঙ্কস। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এই রেস্টুরেন্টের ফুড রিভিউর সেকেন্ড পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই প্রথম পর্ব শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খেতে থাকুন।